বন্ধুরা, 2 মাসের মধ্যে কলোনিতে প্রোগ্রেস করা সম্ভব কিনা সেটি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আজকে আপনাদের কাছে তুলে ধরলাম 2 মাসের মধ্যে কলোনিতে কি পরিমাণ প্রোগ্রেস হতে পারে। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবে। থ্যাংক ইউ।